হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। বং ফ্রেশনেস টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের জন্য আরও একটি টিপস নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের টিপসটি। সকালে প্রখর রোদ, আবার রাত হলেই তাপমাত্রা কিছুটা কমছে। ঋতু পরিবর্তনে বাড়ছে রোগের প্রকোপও, সর্দি কাশি থেকে জ্বরের প্রকোপও দেখা দিচ্ছে। এই অবস্থায় শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হলে মেনে চলতে হবে বেশ কয়েকটি নিয়ম। চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি। সিজন চেঞ্জের সময় ডায়েটে বেশি করে স্যুপ জাতীয় খাবার রাখতে হবে। চিকেন স্যুপ রাখতেই পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এর ফলে শরীর গরম থাকবে ও ঠান্ডা লাগার প্রবণতা কমবে। পাশাপাশি সিজন চেঞ্জের সময় নিয়মিত জল ফুটিয়ে খেলেও ঠান্ডা কম লাগবে। এই সময়টাতে জ্যাকফুড এড়িয়ে যেতেই পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সিজন চেঞ্জের সময় গোসলে গরম পানি ব্যবহার করলে ভালো। খাবার পানীয় রোদে কিছুক্ষণ গরম করে খেলে গলা ব্যথা বা কাশিতে উপশম পাবেন। এই সময় বৃষ্টিতে ভেজা, দুপুরে ঘুমানো, এমনকি অতিরিক্ত শরীর চর্চাও এড়িয়ে যেতে পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এই নিয়মগুলি মেনে চলতে পারলে সিজন চেঞ্জের সময় সর্দি কাশির হাত থেকে রেহাই পেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।